हेलो अस्सलाम वालेकुम, वेलकम बैक टू माय चैनल ताहमिना कुकिंग। तो आज हमें अपन के खूब सहजभवे खूब मजादार के स्नैक्स तैरी कर देखो और ये खेते भीषण मजार है। तो चलो देखे ना जो इटा क्यों तैरि करी। तो भिडियो देखा शुरू से प्लिज एक लाइक दिए भिडियो देखा शुरू करबें और हमार चैनल एखो जरा सबसक्राइब करें ना प्लिज सबसक्राइब कर पास बेल आइकन चाप दिए दीबें तो परवर्ती भिडियो अपलोड देव मात्र पे जामदे सबसक्राइब कर तक असंख्य असंख्य धन्यवाद। तो मजादार स्नैक्स तैरी करें दो कप परमाणे मयदा नहीं मयदार मध्य हमें स्वाद अनुजाई लवण दिए दिल लवण और मयदाट एक मिसिए निब। तो मिसिए नहीं एखे हमें दो टेबिल चामच परमाणे तेल दिए दीब। तो तेलटा दिए हमें तेलटा मयदाटार साथ एकदम भलोभवे मिसिए निब। तो ये हमें हाथ दिए एकदम डले डले मयदाटार साथ तेलटा मिसिए निब। तो ये जो भलोभ मिसाबें ये स्नैक्सटा खेते बेशी तो ही भालो लागबे। तो ये समय नहीं काजटा करते होबे। तो ये हमें 4% समय नहीं मयदाटा और तेलटा एकदम भालो भावे मिशिए निलाम। एखन आमी नर्मल तापमात्रा पानी दिए ये हमें एक डो तैरि करे निब। तो ये पानीटा एक बार दीते जाबे ना, एटा अल्प अल्प करे पानी दिए एक डो तैरि करे निते होबे। तो ये हमें मोटामुटी एक शक्त डो तैरि करे निलाम। एटा एकदम माने एक नरम डो तैरि कर ले दिए मैं बेला जाए ना, तई मोटामुटी एक शक्त डो तैरी एन हमार डोटा तैरिरा गए। एन ये रेस्टे रेखे दीब कमपक्षे 10 मिनट। तो स्नैक्स तैरि कर 200 ग्राम मतन कलिजा कलिजाटा छोटो छोटो ये कटे नहीं एक फुटंत पानी मध्य कलिजाटा भाप दिए निब। तो फुटंत पानी मध्य दिए ये 1 मिनट रेखे कलिजाटा उठिए निब। तो कलिजाटा फुटंत पानी मध्य दिए दिल। तो दिए एन ये 1 मिनट ये भाप दिए उठिए निल। तो ये 1 मिनट बेसि ये भाप देवर को दरकार नहीं। तो ये एक मैं एक्सट्रा गंध थे गंधटा चले जाए एकटू मैंने फुटंत पानी मध्य दिए निले। एन चूल्हे एक पैनर मध्य एखे हमें 5 टेबिल चामच परमाणे तेल दिए दिल। तो तेलटार मध्य एखे हमें 4 प्याज़ कुचानो दिए दीची। तो हमें एखे बड़ो साइज 4 प्याज़ कुचानो दिए दिल। तो प्याज़टा एक हल्का बादामी कर प्याज़टा भेजे नेब। तो प्याज़टा एक बादामी कर भेजे निलाम। एखन एखाने आमी 1 चा चामच दिए दिलाम रसुन बाटा, 2 चा चामच दिए दिलाम आदा बाटाटा। तो आदा रसुनटा आमी ए प्याज़टार साथे एक भेजे नेब जाते आदा रसुनेर काचा गंधटा चले जाए। एखन आदा रसुनटा एक भेजे एखन एखाने आमी किछु गुड़ो मसला दिए दिब। तो आदा रसुनटा भाजा हये गेछे। तो एखाने गुड़ो मसलार मध्ये एखाने 1 चा चामच आछे जिरार गुड़ो, 1 चा चामच आछे हलुदेर गुड़ो, 1 चा चामच आछे मरिचेर गुड़ो, 1 चा चामच आछे धनियार गुड़ो, 1/2 चामच आछे गोलमरिचेर गुड़ो और 2 चा चामच आछे गरम मसलार गुड़ो। এই গুঁড়ো মশলাটা আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর এই পর্যায়ে চুলার হিট একেবারে কমিয়ে দিয়ে এটা আমি মশলাটা 30 থেকে 35 সেকেন্ড এটা আমি ভেজে নেছি। তো মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এইটাতে আমি কলিজা আর কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। এখন আলু আর কলিজাটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি মশলাটার সাথে একটু ভেজে নিব। তো কলিজাটা আর আলুটা দিয়ে এই মশলাটার সাথে আমি 3 থেকে 4 মিনিট এটা আমি ভেজে নিব। তো এই আলুটার কলিজাটা আমি মশলার সাথে 3-4 মিনিট ভেজে তারপরে এই আলুটার কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিব। তো এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটাতে গরম পানি দিয়ে দিবেন, এটাতে ঠান্ডা পানি দিতে যাবেন না। তো এটাতে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এই আলুটার কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়ামে দিয়ে এই আলুটার কলিজাটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিব আর এটা আমি একদম শুকনো শুকনো করে এটা আমি সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর আমি ডাকনাটা উঠিয়ে নিচ্ছি আর তারই মধ্যে আমি মাঝে দিয়ে ডাকনা উঠিয়ে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম কলিজাটার আলুটা। এখন এটা আমার একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে আর এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি আরেকটু মানে ভেজে নিচ্ছি আর এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম কাঁচামরিচের একটা সেন্ট বের হওয়ার জন্য। এখন এটা আমি আরেকটু ভেজে নিব। তো এটা আমার একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো অবশ্যই কলিজাটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি যে ডোটা মানে মাখিয়ে রেখেছিলাম এখন এটা আমি ডাকনাটা উঠিয়ে ডোটা আমি আরও কিছুক্ষণ এটা আমি মাখিয়ে নিব। তো এটা আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ একদম ভালোভাবে মাখিয়ে নিব। তো এটা যত ভালোভাবে মাখানো হবে এই স্ন্যাক্সটা ততই বেশি ভালো হবে। এখন এই ডোটা আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। তো 3 ভাগ করে আমি প্রত্যেকটা ভাগ দিয়ে আমি রুটি বেলে নিব। তো আমি প্রথমে 1টা ভাগ দিয়ে এখানে আমি রুটি বেলে নিচ্ছি। তো প্রথমে আমি একটু ঘোল করে তারপর এটার সাথে এটার মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে এটা আমি একটা বড় একটা রুটির মতন করে বেলে নিব আর রুটিটা একটু পাতলা করে আমি বেলে নিব। তো এটা দিয়ে আমি একটা মানে বড় একটা রুটি বেলে নিলাম।
এখন এটা একদম বেশি ভারী হবে না, আবার একদম বেশি পাতলাও হবে না। তো মোটামুটি একটু পাতলা করে এটা বেলে নিতে হবে। এখন এটা আমি সাইডগুলো আগে প্রথমে কেটে নিচ্ছি। তো রুটিটার আমি একদম সাইডগুলো কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি মাঝে বরাবর আবারও একটা ছুরির সাহায্যে এটা আমি কেটে নিচ্ছি। তো কেটে এখন একটা বাক্যে আমি 3 টুকরো করে এটা আমি কেটে নিব, আর এটা আমি 4 কোণা করে এটা আমি কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা বাক্যে আমি 3 ভাগ করে কেটে নিলাম, আর এটা আমি 4 ভাগ করে এগুলো আমি কেটে নিলাম। এখন আমি প্রত্যেকটার মধ্যে আমি পুর দিয়ে দিব। তো পুরটা দিয়ে তারপরে এটা আমি স্ন্যাক্সটা তৈরি করে নিব। তো আমি প্রথমে এখান থেকে চামচ দিয়ে এখানে আমি কলিজের পুরটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি যেভাবে মানে এটা বন্ধ করছি এভাবে করে এটা বন্ধ করে নিতে হবে। তো প্রথমে আমি 2 সেট বন্ধ করছি, তারপর আমি পরের 2 সেটও আবার এভাবে করে বন্ধ করে নিচ্ছি। তো বন্ধ করে এখন আমি সাইডগুলো এটা আমি আটকিয়ে নিব। তো একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে এই সাইডগুলো আটকে নিতে হবে, না হয় মানে এটা বাজার সময় খুলে যেতে পারে। তো অবশ্যই এটা এভাবে চেপে চেপে এই সাইডগুলো বন্ধ করে নিতে হবে, তো যাতে খোলে না যায় এভাবে করে এটা বন্ধ করে নিতে হবে। তো এভাবে করে আমি প্রত্যেকটা মানে স্ন্যাক্স তৈরি করে নিব। তো আমার একটা স্ন্যাক্স তৈরি করা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি প্রত্যেকটা মানে সবগুলো বানিয়ে নিব। তো বানিয়ে এগুলো আমি বেজে নিব। তো আমার একটা বানানো হয়ে গিয়েছে। তো আমি এভাবে করে কয়েকটা বানিয়ে নিলাম। তো আমি প্রথমে কয়েকটা আমি আপনাদেরকে বেজে দেখাচ্ছি। তো বাজার জন্য আমি চুলায় একটা কড়াইতে তেল গরম হইতে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পরে আমি এগুলো দিয়ে এগুলো আমি বেজে নিব। তো আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার এগুলো মানে দেওয়া হয়ে গিয়েছে। এখন এক সাইড হওয়ার পরে এগুলো আমি উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি চুলার হিটটা মিডিয়ামে দিয়ে এই স্ন্যাক্সগুলো ভেজে নেব। তো এইটা ভাজার সময় চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এগুলো উপর দিক দিয়ে কালার চলে আসবে, ভিতর দিতে হবে না। তো চুলার হিটটা কমিয়ে দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। তো এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি কালার আসা পর্যন্ত এগুলো আমি ভেজে নেব। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো আমার ভাজতে 8 থেকে 9 মিনিট করে সময় লেগেছে। এখন এটা আমি উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। এখন আমি তেলটা জড়িয়ে স্ন্যাক্সগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার স্ন্যাক্সগুলো হয়ে গিয়েছে, আর এটা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয়। তো হয়ে গেল খুব সহজে খুবই মজাদার স্ন্যাক্স তৈরি রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনারা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।